হাই এভরিওয়ান। মিশো স্ক্রল করতে করতে এই ব্যাগটা দেখতে পাই। ব্যাগটা ভীষণই ক্লাসিক অ্যান্ড ট্রেন্ডি, সো আমি দেখা মাত্রই অর্ডার দিয়ে দিই। এই ব্যাগটার কত প্রাইস পড়েছে সেটা আমি শেষে বলছি। এই ব্যাগটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে লাইক ফোন, কিছু মেকআপ প্রোডাক্টস, পার্স ইজিলি ক্যারি করা যাবে। সাইজটা একদম পারফেক্ট, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই এসছে। অ্যান্ড ম্যাটেরিয়ালটাও বেশ ভালো। আলাদা করে একটা স্লিং দেওয়া আছে, এটাকে আমরা অ্যাজ এ স্লিং ব্যাগ হিসাবেও ক্যারি করতে পারি। মিশো থেকে নেওয়া এই ব্যাগটার প্রাইস নিয়েছে 347। ইউপিআই দিয়ে পেমেন্ট করার জন্য আরও কিছু ডিসকাউন্ট পড়েছে। কমেন্ট ফর দ্য লিঙ্ক অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।